Assalamulaikum everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে কোনো প্রকার স্পেশাল মশলা তৈরির ঝামেলা ছাড়াই খুবই সহজ আর ঝটপট পারফেক্ট একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই বিরিয়ানির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ চিকেন খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই, আর টক দইটাকে একটু ফেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 80 গ্রাম অর্থাৎ 2 প্যাকেট বিরিয়ানির মশলা। আপনারা চাইলে এখানে যে কোনো ভালো ব্র্যান্ডের রেডিমিক্স বিরিয়ানির মশলাটা ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনারা চাইলে চিকেনের পিসটাকে রেগুলার সাইজ অর্থাৎ আর একটু ছোট করে কেটে নিতে পারেন, অথবা চাইলে সমপরিমাণ বিফ অথবা মাটনও ইউজ করতে পারবেন। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এই বোলটিকে ঢেকে দিয়ে আমি 1 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। এবার চিকেন রান্নার জন্য একটি প্যানে আমি অ্যাড করে দিচ্ছি 2/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার প্রায় মিডিয়াম টু হাই হিটে আমি পেঁয়াজটাকে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এর কালারটা চেঞ্জ হয়ে অনেকটা গোল্ডেন ব্রাউন হয়ে আসে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেন। সাধারণত 1 ঘন্টা ম্যারিনেট করলেই হয়ে যায়, তবে আপনারা চাইলে ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারেন। এবার খুব ভালোভাবে চিকেনটাকে আমি নেড়েচেড়ে সব কিছুর সাথে মিক্স করে নিব। আর আপনারা যদি কেউ চিকেনের পরিবর্তে বিফ অথবা মাটন ইউজ করেন, সেক্ষেত্রে ম্যারিনেশনের সময় খুব সামান্য পরিমাণ পেঁপে বাটা অ্যাড করতে পারেন, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এবার প্যানটাকে ঢেকে দিয়ে আমি মাংসটাকে প্রায় 10-12 মিনিটের জন্য কষিয়ে নিব। আর এরই মাঝে অবশ্যই ঢাকনা উঠিয়ে নেড়ে দিবেন। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এবার মাংসটাকে সিদ্ধ করার জন্য এখানে আমি প্রায় 2 কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা যেই টাইপের মাংস ইউজ করবেন সেটার ধরন বুঝে পানির পরিমাণটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্যানটাকে ঢেকে দিলাম। চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে এক্সট্রা প্রায় 1 কাপের মতো ঝোল রয়ে গেছে, আর এই ঝোলটা আমি রেখে দিব কারণ এই ঝোলের কারণে বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়। এবার চিকেনটাকে আমি চুলা থেকে নামিয়ে অন্য আরেকটি প্যানে অ্যাড করে দিচ্ছি প্রায় 1/2 কাপের মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 5-6টার মতো দারচিনি, এলাচ আর 3-4টার মতো তেজপাতা। এবার এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিব হালকা, যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ অর্থাৎ 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাল এখানে ইউজ করতে পারবেন। আর চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার প্রায় 4-5 মিনিটের জন্য নেড়েচেড়ে চালটাকে আমি এই তেলে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে রান্না করা মাংসটা। দেখতে পাচ্ছেন মাংসে প্রায় 1 কাপের মতো লিকুইড রয়ে গিয়েছিল, আমি সেটা সহ অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি, সেই সাথে 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম দুধ। অর্থাৎ বিরিয়ানি রান্নার জন্য আমাদের টোটাল 6 কাপ লিকুইড অ্যাড করতে হবে। দিয়ে দিলাম এখানে ভাজা আলু, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন। 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুটাকে আমি সামান্য ফুড কালার আর লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। হালকা হাতে নেড়েচেড়ে সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। আর কাঁচামরিচটা আমি দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। পর্যাপ্ত পরিমাণে ঝাল কিন্তু বিরিয়ানির মশলাতেই দেওয়া আছে। এবার প্যানটাকে ঢেকে দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা প্রায় 70%-এর মতো কুক হয়ে গেছে। হালকা হাতে একটু নেড়ে নিয়ে উপর দিকটা সমান করে দিলাম। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এতে করে বিরিয়ানিতে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই চেষ্টা করবেন এই 2টা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে, এতে করে বিরিয়ানির টেস্ট অ্যান্ড ফ্লেভার অনেকাংশে বেড়ে যায়। সবশেষে এতে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। এবার প্যানটাকে খুব ভালোভাবে ঢেকে দিয়ে আমি এটাকে একটা তাওয়ার উপর বসিয়ে নিচ্ছি। এবার একদম লোয়েস্ট হিটে 15 থেকে 20 মিনিটের জন্য বিরিয়ানিটাকে দমে রাখবো। ফিরে আসলাম প্রায় 20 মিনিট পর। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। এবার একটু হালকা হাতে মিক্স করে নিলেই হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ইজি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। টিল দেন সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।